আসসালামু আলাইকুম। এয়ারটেক বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি আপনাদেরকে একটি MP3 MP4 প্লেয়ার দেখাবো। চাইনিজ বক্সটা থাকবে এরকম, প্লাস্টিক কন্টেন্ট। এই হচ্ছে সেই MP3 MP4 প্লেয়ারটি। দেখতে অনেকটা অ্যাপেল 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 লুক আসে, বাট এটা একটা চাইনিজ প্রোডাক্ট। এখানে আপনারা চার্জিং পোর্ট পাবেন, হেডফোন পোর্ট পাবেন, আর এটা এখানে হচ্ছে মেমোরি কার্ড ইউজ করতে হবে। এটা ইন্টারনাল কোনো মেমোরি কার্ড নেই। আপনি 32 GB পর্যন্ত যে কোনো মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, মাইক্রো এসডি কার্ড যেটা আমরা মোবাইলে ইউজ করি। আর এটা পাওয়ার বাটন, যদি পাওয়ারটা একটু অন করি, অন করার সাথে সাথে এরকম অপশন আসবে। প্রথমে আসবে মিউজিক, তারপরে এখানে মুভি অপশন, রেকর্ড, ভয়েস, FM রেডিও, ফটো, সেটিং, ইবুক। তো এই ছিল মোটামুটি MP3 MP4 প্লেয়ার। এটা আমাদের ওয়েবসাইটে AR15 নামে দেওয়া। আপনারা AR15 দিয়ে সার্চ করলে এটা পেয়ে যাবেন। এটা বর্তমান মূল্য এবং কিভাবে পারচেস করতে পারবেন বিস্তারিত আমরা ডিসক্রিপশনে লিঙ্কে দিয়ে দিব, সেখান থেকে আপনারা সরাসরি দেখে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে।